শুভ দুপুর। এখন গ্রীষ্মকাল চলছে, আর এই দুপুর মানেই গা জ্বালা, পা জ্বালা, লু ঝড়, রোদের দিকে তাকানো যাচ্ছে না। বাড়ির চার দেয়াল তো এত গরম হয়ে গেছে, মনে হচ্ছে ভেপারে আমরাই বাষ্প হয়ে যাব। তাই একটু বেরিয়ে গাছতলায় গেলাম। এখানে এই সুন্দর পশু জন্তুগুলি আছে, এদেরকে খাওয়াতে এসেছিলাম। আর দেখুন, একটু সামান্য খাবার কেমন সবাই ভাগ করে খাচ্ছে। এদের মধ্যে কত শান্তি, কোনো বায়না নেই, কত আনন্দ করে ভাগ করে এরা খাবার খায়। আর আজকের মানুষ দেখুন হিংসায় জর্জরিত হয়ে গেছে, হানাহানি কাট